দেখেন মানে ধোয়ার সাথে সাথে দেখেন, ও মাই গড, একেবারে ইজি। আপনার বাসা বাড়ি কিংবা অফিস আদালত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আর আজকে এমনই ভালো মানের দুটি ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে হাজির হয়েছি। আমরা রয়েছি মিয়াকো হোলসেল জোনে, আর আমাদের সাথে রয়েছে মিয়াকো হোলসেল জোনের পক্ষ থেকে কাউসার ভাই। তিনি আজকে আমাদের এই ভ্যাকুয়াম ক্লিনার সম্পর্কে বিস্তারিত বলবে। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আর এখানে দুটো ভ্যাকুয়াম ক্লিনার দেখতে পাচ্ছি, এই সম্পর্কে আমাদের বিস্তারিত বলুন ভাই। অবশ্যই শামীম ভাই, বর্তমানে বা আপনার নিচের ফ্লোর মোছার জন্য বা বাসা বাড়ি পরিষ্কার করার জন্য কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার অবশ্যই প্রয়োজন হয়। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার ভূমিকা রাখে। বিশেষ করে কিন্তু এটা কিন্তু অফিস আদালতে বেশি ব্যবহার হয়। এই পাশাপাশি কিন্তু এখন অফিস আদালতের পাশাপাশি কিন্তু বাসা বাড়িতে কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠছে এই প্রোডাক্টগুলো। এরকম দুইটা বড় সাইজের, যেগুলো আপনার লিকুইড হবে প্লাস আপনার ড্রাই যে শুকনা যে ময়লাটা আছে এটাও পরিষ্কার করবে। এরকম দুইটা ভ্যাকুয়াম ক্লিনার আজকে আমরা 1600 ওয়াটের, যেগুলো দুটোই হবে 1600 ওয়াট, এই দুটো দেখাবো। আচ্ছা আচ্ছা জি, যদি দেখানো একটা আছে আপনাদের স্ক্রিনে, একটা 25 লিটার হবে। হ্যাঁ, এটা 1600 ওয়াট হবে, 220 ভোল্ট থেকে 240 ভোল্টে চলবে, 3-in-1 ওয়েট ড্রাই ব্লো ভ্যাকুয়াম ক্লিনার। এটা মডেল নাম্বার হবে MBC 1625L, মানে 25 লিটার এটার ক্যাপাসিটি হবে। এবং পরবর্তী যেটা আছে এটা কিন্তু হবে মাল্টিফাংশনাল ওয়েট ড্রাই ব্লো। এটা কিন্তু আপনার 30 লিটার 30 লিটারের হবে এবং 1600 ওয়াটের হবে, 220 থেকে 240 ভোল্টেজের। আপনার 3-in-1 এটাও ওয়েট ড্রাই ব্লো ভ্যাকুয়াম ক্লিনার। এটা মডেল নাম্বার হচ্ছে MBC 1630L, মানে 30 লিটার এটা কিন্তু হবে। তাহলে এটাই তো দুইটা আছে এখানে না? হ্যাঁ, এখানে দুইটাই কিন্তু আছে। এটা যেটা আছে 25 লিটার এবং বড় যেটা আছে 30 লিটার। এবং অবশ্যই এটা কিন্তু প্রত্যেকটাই, আমি আপনাকে বলি, প্রত্যেকটা কিন্তু চাকা সিস্টেম হবে। যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা কিন্তু মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় হাতে নিয়ে। বড় সাইজের কিন্তু একটা তার দেওয়া আছে। দুইটাই সেম হবে, জাস্ট ক্যাপাসিটিটা ছোট বড় হবে। এটার সাথে কিন্তু দেওয়া থাকবে নিচে ফ্লোর পরিষ্কার করার জন্য এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোফা পরিষ্কার করার জন্য। চিপা চাপা যেখানে হাত যায় না, জানলা টানলা বলেন বা চিপার ভিতরে সোফার নিচে, খাটের নিচে যেখানে হাত যাবে না সেখানে পরিষ্কার করার জন্য এটা থাকবে। এবং উপরে ওয়ালটার পরিষ্কার যদি কোনো মাকড়সা বাসা ইত্যাদি যদি থাকে, এটা কিন্তু আপনি দিয়ে ইউজ করতে পারেন। আজকে আপনি দেখাই দেবো, আজকে পরিষ্কার করে দেখাবেন নাকি? পরিষ্কার করে আপনাকে আজকে দেখাই দেব। আচ্ছা, তাহলে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন হোস পাইপ লাগাই নিচ্ছে কিন্তু, দেখেন। হ্যাঁ, এই দেখেন হোলে সাকশন হলে কিন্তু হোস পাইপ লাগাই নিল। হ্যাঁ হ্যাঁ, এখন কি পাইপ লাগাবেন ভাই নাকি? এখন পাইপটা লাগাই, আপনাদের জাস্ট আগে ফার্স্টে পাইপটা লাগাই আপনাদেরকে দেখাই এটা পাওয়ারটা কি রকম পাওয়ার। অনেক পাওয়ার হবে সম্ভবত। এখানে ছোট বড় করতে পারবেন, ছোট বড় বড় ছোট প্রয়োজন হলে করতে পারবেন এটার ভিতরে কিন্তু। আমি এটাকে আপনি চালাই। আচ্ছা, দেখি তো, দেখেন এটা কি স্পিডটা কি। হ্যাঁ, আপনি জাস্ট আমি আমার হাত দিয়ে দেখাই দিচ্ছি, মানে এটা কতটা স্পিডে কাজ করে। তো দেখেন জাস্ট এখান থেকে আমি ধরি, কত বড় বড় ময়লা কিন্তু টাইমে নিয়ে যাইতেছে এটার ভিতরে। হ্যাঁ, দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কি অবস্থা, কি করতেছে এটা। হ্যাঁ, সব ধরনের মানে বড় বড় কি আছে, বড় সাইজের যেগুলো আছে কিন্তু সব কিন্তু নিয়ে যাইতেছে। এত বড় একটা পলিথিন, হ্যাঁ, এত বড় একটা পলিথিন থেকে সেটা কিন্তু নিয়ে যাইতেছে, মানে অস্বাভাবিক, মানে যেটা বললেই না। আপনাকে এখন দেখাবো এটার সাথে। হ্যাঁ, এটা এখন দেখাবো নিচটা কিভাবে আপনারা করবেন। নিচের কাজটা কিন্তু দেখাবো, ফ্লোরের ময়লাটা, একটু ফ্লোরের ময়লাটা দেখেন। এখানে কিন্তু অনেক ময়লা, শামীম ভাই যদি দেখেন, আমার ভিডিও দেখেন, এখানে কিন্তু অনেক ময়লা আছে। এই জিনিসটা কিভাবে ক্লিন হয়ে যায় দেখেন, দেখেন মানে ধোয়ার সাথে সাথে দেখেন, একেবারে ইজি, ময়লা নাই, ক্লিন, ধরলাম ক্লিন, জায়গাটা একেবারে ক্লিন করে বলেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন এরকম অনেক জায়গায় নেওয়া যায়। হ্যাঁ, একেবারে ক্লিন হয়ে যেতেছে জায়গাগুলো। ওকে, এখন এটা অফ করে দিই। এখন দেখি তো ময়লাটা কোথায় জমা হলো ভাই। অবশ্যই এটা আপনার ময়লাটা আমি দেখাই দিতেছি। লক সিস্টেম আছে, লক খুলে দিতে থাকবে। হ্যাঁ, এবং এটা মোটরটা যেটা আছে, মোটরটা সেফটির জন্য কিন্তু এখানে কভার দেওয়া আছে। এটা কিন্তু কভারটা দেওয়া থাকে, দেখেন ভিতরে কিন্তু ময়লাটা কিন্তু জমা হয়ে গেছে, কিন্তু এই ভিতরে কিন্তু সব ময়লাটা কিন্তু জমা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সব ময়লা কিন্তু ভিতরে থাকবে। যদি লিকুইডটা যদি থাকে, এখান থেকে লিকুইডটা কিন্তু বের করে ফেলাবেন। এবং বড় যে ময়লাটা আছে, সেই বড় ময়লাটা কিন্তু আপনারা ডাইরেক্ট ফেলাই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও তো একদম সেম সিস্টেম না ভাই? এটা সেম সিস্টেম। এটা ক্যাপাসিটি 30 লিটার, এক সাইজ বড়। আচ্ছা, এটা 25 লিটার 30, এটা 25 লিটার, এটা 30 লিটার। আর এখন প্রাইস কোনটা কেমন কত দিচ্ছেন এটা বলেন আগে? যারা এইটা নিতে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে
মাত্র 7,500 টাকা। 7,500 টাকা হলে কিন্তু ঢাকার ভিতরে ঢাকার 25 বাইরে 25 লিটারেরটা উভয় জায়গায় নিতে পারবেন। আচ্ছা, আর 30 লিটার দিতে যাচ্ছেন, এটা প্রাইস থাকে কিন্তু মাত্র 7,800 টাকা। 7,800 টাকা কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা, আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের কিন্তু এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কিভাবে দিয়ে থাকেন আপনারা? আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে থাকে। আর যদি সরাসরি আসতে চান সরাসরি যদি আমার শোরুমে আসতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 9697। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ভ্যাকুয়াম ক্লিনার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এটি অর্ডার করতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে তাদের শপের ঠিকানা দেওয়া রয়েছে, চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনার পছন্দের এই প্রোডাক্ট নিতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।